হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি খুবই দুর্দান্ত রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটা একটি ভিন্ন স্বাদের নিরামিষ রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কী রান্না হচ্ছে। তো কড়াই প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল ও কালো জিরে। তো এরপর দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা লাউয়ের খোসা। তো লাউয়ের খোসাটা ভালো করে, তেলটা গরম হয়ে গেছে তাই আমি দিয়ে দিলাম এবং ভালো করে নেড়েচেড়ে নেব। মিনিট 5 নেড়েচেড়ে নিয়ে তারপর দিয়ে দেব বেটে রাখা লঙ্কা ও হলুদ, নুন স্বাদ মতো দিয়ে নেবেন। তো আমি এখানে একটা লাউ থেকে যে পরিমাণ খোসা বেরোয় সেই পরিমাণ খোসা আমি রান্না করেছি। তো আপনারা বেশি বা কম পরিমাণেও করতে পারেন। খুবই দুর্দান্ত একটি রেসিপি এবং কম সময়ে খুবই সহজে করে নেওয়া যায়। এটি ইউনিক রেসিপি। তো লঙ্কা বাটার হলুদের সাথে কিছুক্ষণ ভেজে রাখার পর আমি দিয়ে দিলাম যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা। আপনারা কম বা বেশি পরিমাণে নেবেন। আপনারা যদি সর্ষে পছন্দ করেন তাহলে আপনারা অবশ্যই বেশি পরিমাণে দিতে পারেন। তো আমি কম পরিমাণে যেটুকু লাগে সেটুকুই দিয়েছি। তো চলুন এরপর একটু ঢাকা দিয়ে জল দিয়ে দেবো, ঢাকা উঠিয়ে নেব। ঢাকা উঠিয়ে দিয়ে দেবো একদম স্বাদ মতো লবণ, নুন ও মিষ্টি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে আপনারা মিষ্টিটা অ্যাভয়েডও করতে পারেন। তো এই রান্নাটা খুবই সহজ এবং খুবই কম সময়ে হয়ে যায়। নিরামিষভাবে খেতে গেলে নানা রকম পদের দরকার হয়, তো তার মধ্যেই একটা পদ খুবই অনবদ্য আর খেতেও খুব সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো আমার এই রান্নাটা প্রায় হয়েই এসছে। যতক্ষণ না আমার পর্যন্ত জলটা টানবে ততক্ষণ আমি রান্নাটা করবো। তো দেখুন রান্নাটা চমৎকারভাবে তৈরি হয়ে গেছে। আর আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার। তো আজকের জন্য এটুকুই। থ্যাঙ্কস, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।